এখানে মাশাআল্লাহ খুব সুন্দর করে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু? এটা ভাই আপনার অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান বাচ্চা ভাই। অস্ট্রেলিয়া ফিজিয়ান বাচ্চা। জি। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এর বয়সটা হয়েছে ভাই 8 মাস। 8 মাস বয়স হয়েছে। জি। পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, 8 মাস হবে নাকি আরো বেশি হবে ভাই? 8 মাসই হবে ভাই। 8 মাসই হবে। বেশি দুটা কুটি কুটি বেশি। দেখতে খালি লম্বা, এইসব বাচ্চার জাতটা লম্বা হয় ভাই, বুঝছেন? আচ্ছা। প্রচন্ড লম্বা হয় ভাই। ফিজিয়ান জাত। জি, ফিজিয়াম, অস্ট্রেলিয়া ফিজিয়াম। তো এই বাচ্চাটার আপনি কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য? এই বাচ্চাটার দাম চাচ্ছে ভাই 55,000 টাকা ভাইয়া। 55,000 টাকা? মানে আপনার সীমিত দরদামের সুযোগ আছে ভাইয়া, সীমিত। 55,000 টাকা চাওয়া দাম। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে এর মাঝে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ আছে ভাই। সীমিত দরদামের সুযোগ থাকবে। জি জি। আচ্ছা, তারপর ওই পাশে আরেকটা সুন্দর করে কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। ওটা আপনার ভাই অস্ট্রেলিয়া বাচ্চা, অস্ট্রেলিয়ার মধ্যেই পড়ে ভাই। এটাও অস্ট্রেলিয়া? জি। আচ্ছা, এটা মাথাটা তো খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শাহিওয়ালের ক্রস আছে নাকি? হ্যাঁ, শায়ালের খরচের মধ্যেই পড়ে ভাই। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়সটা মনে করেন আনুমানিক 9 মাস। আনুমানিক 9 মাস বয়স হয়েছে। জি। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা আপনি কেমন দাম চাবেন? 56,000 টাকা দাম চাবো ভাইয়া। 56,000 টাকা আপনার চাওয়া দাম? চাওয়া দাম। এর ভিতরে সীমিত দরদামের সুযোগ আছে ভাইয়া। আচ্ছা, আর ষাঁড় গরু কেনার ক্ষেত্রে কি কি দিক নির্দেশনা দেখে কিনা উচিত দর্শকদের? ভাই ষাঁড় গরু কেনার মধ্যে একটু দেখে শুনে কেনা উচিত। যে ভাই মনে করেন যে শীত উপলক্ষে, হ্যাঁ। যে মনে করেন যে দুর্বল ছোট বাচ্চা কিনলে পরে একটু শীতের ভিতরে গরু বাড়ে কম ভাই। আচ্ছা, তারপরে এই জন্য আমি দর্শকদের বলবো যে একটু শীতের মধ্যে গরু কিনতে হলে একটু পরিপূর্ণ সুস্থ সবল দেখি, বুঝছি ছাড়া লম্বা দেখে কিনতে হবে ভাইয়া। আচ্ছা, আর কি কি দিক নির্দেশনা দেখে কিনা উচিত আর কি? একটু ভালো কোয়ালিটি দেখেই কিনা উচিত ভাইয়া, মানের গরু দেখি, বুঝলেন? যে মানের গরু। হ্যাঁ জি, অস্ট্রেলিয়া ফিজিয়াম, শায়ালের করস, হলস্টাইন ফিজিয়াম, এবার একটু উন্নত মানের দেখি কিনা উচিত ভাইয়া। আচ্ছা, তাহলে এইসব গরুগুলো মনে করেন আনুমানিক আপনি 7 থেকে 8টা মাস খাওয়াতে পারলে হ্যাঁ। টাকা ভাই কমবে না ভাই, টাকা বাড়বে ভাই। আচ্ছা, এসব এগুলো গরুর খুব টাকার মরণ নাই, দ্রুত মাংস ধরে। দ্রুত মাংস ধরে। আচ্ছা, তো চলেন ওই পাশে আরো দুইটা গরু দেখলাম, ওই দুইটা দেখাই দর্শকদের। আচ্ছা, এখানে আরেকটা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা এটা আপনার 10 লাভিটের ভাইয়া। 10 লাবিট। জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটার বয়সটা হয়েছে ভাই 6 মাস। 6 মাস বয়স। জি। পরিপূর্ণ সুস্থ সবল আছে? পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাইবেন ভাই? এটার দাম চাচ্ছে ভাই 33,000 টাকা। 33,500 টাকা আপনার চাওয়া দাম? জি। আচ্ছা, এর মধ্যে তো অবশ্যই দরদামের সুযোগ? অবশ্যই সুযোগ আছে, কিন্তু সীমিত ভাইয়া, বেশি না ভাইয়া। সীমিত দরদামের জি, সুযোগ আছে? সীমিত দরদামের আচ্ছা, সুযোগ আছে। সীমিত সুযোগ থাকলে আবার কেমন হলো? দর্শকের যে পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী একটু আপনার দাম বলতে পারবে? ঠিক আছে, আমি তো মনে করেন যে 38 37ও চাইতে পারতাম ভাইয়া, কিন্তু সেটাও কিন্তু চাবো না ভাই। আচ্ছা, মানে আপনি এর থেকে অল্প কিছু কম হলে বিক্রি করবেন? অল্প কিছু কম হলে বিক্রি করবো ভাইয়া। আচ্ছা, তারপরে এই পাশে 4 নম্বরে আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা আপনার অস্ট্রেলিয়ার ভিতরে পড়ে ভাই, অস্ট্রেলিয়া বাচ্চা। অস্ট্রেলিয়ার ভিতরে পড়ে? জি। আচ্ছা, এটা একটু সাদা কালো, একটু ছাপ আছে। এই যে ছাপ আছে জায়গায় জায়গায়, এই যে ছাপ আছে জায়গায় জায়গায়, ওই পারেও আছে, আচ্ছা, এই পারেও আছে, দেখেন। তো এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই? এই বাচ্চাটার বয়স ভাই 6 মাস ভাই। 6 মাস বয়স হয়েছে? জি। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আচ্ছা, আপনারা তো মূলত ব্যাপারী, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে বিক্রি করেন? বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি ভাই। আচ্ছা, তো এই গরুটা আপনারা কোথায় থেকে কালেকশন করছিলেন ভাই? এই গরুটা কালেকশন করতে ভাই আপনার এলাকার, আপনার যে ভাঙ্গুরা যাইতে যে গ্রামগঞ্জের ভিতর থেকে আমরা গরু কালেকশন করা ভাই। আমরা গ্রামে থেকে গরু কালেকশন করি, আশেপাশে থেকে? আশেপাশে থেকে, কালেকশন পাবনার মধ্যে ভাই। আচ্ছা, আমি পাবনার বাইরে যাই না ভাই। গৃহস্থর বাড়ি বাড়ি থেকে যে যে এগুলা কালেকশন করে থাকেন আপনারা? জি জি জি। আচ্ছা, তো আপনারা যখন কালেকশন করেন একটা গরু সুস্থ কিংবা অসুস্থ এটা বোঝেন কিভাবে? ওটা আমরা গরু দেখলে আমরা বুঝতে পারি যে কোন গরুটার কোন সমস্যা হয়েছে ভাই। আচ্ছা, দেখলেই বোঝা যায়? গরু দেখলেই বোঝা যায় ভাই, যেহেতু এই গরু কিন্তু এখনো টাটকাই আছে ভাই। আচ্ছা, এই গরুকে দেখি দেখি কি কেউ বুঝতে পারবে যে গরু অসুস্থ ভাই? না বুঝলেন? অবশ্যই এটা সুস্থ সবল, একেবারে দেখা সুস্থ যাচ্ছে। সবল ভাই। আমরা গরুর মুখ দেখলে বুঝতে পারি যে গরু সুস্থ। এখন বর্তমানে কি কি ধরনের সমস্যা হচ্ছে গরুগুলো এই ঠান্ডায়? এখন গরুগুলো ঠান্ডার মধ্যে আমি একটা কিছু কিছু উদাহরণ দেখাই ভাই। এই যে আপনার একটা গরু ভাই, হ্যাঁ, হ্যাঁ, গরু এখন ঠান্ডার মধ্যে আপনার গরু খালি দেখবেন বেশিরভাগ গরু খালি টুটি ফুলবে ভাই, টুটি ফুলবে, বুঝলেন? হ্যাঁ, টুটি ফুলবে, পাও জ্বরবে, টনসিলের মতো যেটা। হ্যাঁ, টনসিলের মতো মনে করেন যে ফুলে থাকবে। হ্যাঁ। মানুষের যেমন টনসিল হয় না, হ্যাঁ, হ্যাঁ। টনসিলের ফুলে থাকে, জি। এমন গরুরা মনে করেন যে আপনি মনে করেন যে এরা
এই গদ্দি ফুলি থাকবে মেহেন্দি বুঝছেন, আচ্ছা, ঠান্ডার জন্য বুঝছেন। ঠান্ডার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটার চিকিৎসা কি আপনার? এটা চিকিৎসা আপনার কাছে নিজেই ডাক্তার হতে হবে ভাই। এটা চিকিৎসা আপনি ডাক্তারকে দেখাবেন, হ্যাঁ, বিনা কারণে ডাক্তারকে টাকা দেওয়া হবে ভাই। আচ্ছা, এটা চিকিৎসা আপনি দেবেন কিভাবে আপনি বোঝাই, একটু আগুনে সেক দিবেন, হ্যাঁ, একটা পাতলা তেনা হাতে নেবেন, তেনা নিয়ে আচ্ছা। একটু আগুনে গরম করে সারি চলে ঠেকাই দেবেন, 10-15 মিনিট ঠেকাই দিলে তার ইনশাল্লাহ মনে করেন যে সকালবেলা একবারে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ভাই। আচ্ছা। তো এখন শীতের জন্যতে আপনার এই টনসিলের সমস্যাটা বেশি হ্যাঁ হচ্ছে হ্যাঁ, গরুর। শীতের জন্য টনসিলের সমস্যাটা আচ্ছা, বেশি অনেক হয় ভাই। সময় তো দেখা যাচ্ছে টুটি ফুললে অনেক গরু নাকি মারা যায় জি মারা যায়, ওটা মারা যায় আপনি যত্নের অভাবে ভাইয়া। যত্নের অভাবে। জি, আর যত্ন করলে এটা সমস্যা হবে না না। না, যত্ন করলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এই ধরনের গরু, এই বয়সের গরু কি টুটি ফুলার সম্ভাবনা আছে এখন? হ্যাঁ, সম্ভাবনা থাকতে পারে ভাইয়া, কিন্তু মনে করেন যে নিজে আপনার একটু যত্ন করে রাখতে হবে। ধরেন গরু আমার থেকে একটা দর্শক নিল, হ্যাঁ, নিশারি গরুটা মনে করেন যে একটু ঠান্ডার জন্য গায়ে চট দিল, আচ্ছা, একটা বড়িটরি নাপা বড়িটরি খাবাই দিল, খাবাই দিয়ে মনে করেন যে একটু যত্ন মত্ন করলো ভাই। যত্নের অভাবে কিন্তু গরুর মনে করেন দর্শক হয় ভাই, যত্নের অভাবে। আচ্ছা, এগুলো বুঝতে হবে। হ্যাঁ, এটাকে বুঝতে হবে, একজনের থেকে একটু কিছু রিলেশন নিতে হবে ভাই, ডিসিশন নিতে হবে। অবশ্যই। আপনার এখান থেকে যদি কেউ গরু নেয়, যদি এই ধরনের সমস্যা হয়, যে কোনো সমস্যা হলে তো আপনারা পরে আবার। আমরা মনে করেন যে ওটা আপনার কাছে সলভ করার ব্যবস্থা করবো ভাই। আচ্ছা, তো আপনার গরুগুলো তো দেখলাম এবারে তো খুব কম সংখ্যক গরু রয়েছে আপনারা তো। গরু ছিল ভাইয়া, গরু ছিল, গরু বিক্রি করে ফেলাইছি। 14-15টা গরু ছিল ভাইয়া। আচ্ছা, গরু আপনি 10টা গরু মনে করেন যে কালকে বিক্রি করে ফেলাইছি। জি, এখন আল্লাহ দিলে আগামী কালকে গরু কালেকশন করব, শনিবার দিন আবার একটা মনে করেন যে ছোটখাটো একটা প্রতিবেদন দেবো ভাই। আচ্ছা। তো আজকে সীমিত আকারে গরুগুলো দেখালেন, তা জি। আমার অনেক দর্শক রয়েছে, এগুলো নিতে চাইবে, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে ভাই? আমার ইমো নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, আপনার ইমো নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব। কোনো দর্শক ভাই যদি নিতে চায় জি, যেন যোগাযোগ করে আসতে পারে এখানে। আমার নাম্বার তোলেন 01907 হ্যাঁ, 149844। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।